আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক আরিফাস ইংলিশ ক্লাসরুম। আজকে আমি তোমাদের সঙ্গে নবম শ্রেণীর দ্বিতীয় এক্সপেরিয়েন্স নিয়ে আলোচনা করব। আমাদের দ্বিতীয় এক্সপেরিয়েন্সে আছে নেচারস ট্যাপেস্ট্রি। নেচারস ট্যাপেস্ট্রি এই শব্দটার মিনিং হচ্ছে প্রকৃতির চাদর। ট্যাপেস্ট্রি মানে হচ্ছে চাদর। আর প্রকৃতির চাদর এটা হচ্ছে বলতে বোঝায় যে আসলে প্রকৃতি কখন কোন রূপে সজ্জিত থাকে। তোমরা একটি এক্সপেরিয়েন্স ইতিমধ্যে শেষ করেছো খুব সুন্দরভাবে, আমার সঙ্গে আছো সবাই। সো এই এক্সপেরিয়েন্সটা তোমাদের জন্য একেবারে ইজি হয়ে যাবে। এখানে একটু কাজ আছে তোমাদের, সেটা হচ্ছে নিচে কিছু ছবি দেওয়া আছে, এই যে ইলাস্ট্রেশনস। যারা শুরু থেকে আছো তারা জানো যে একটা ইলাস্ট্রেশন কিভাবে বর্ণনা করতে হয়, এবং এখানে তোমার ওই মুহূর্তে তুমি কি অনুভব করো সেটি বর্ণনা করতে হবে। এটা খুবই ইজি, তোমরা সবাই পারবে। আমি তোমাদেরকে শুধু একটু সাহায্য করব মাত্র, যে এটা তোমরা নিজেরা কিভাবে তৈরি করবে। যেহেতু আমরা ইলাস্ট্রেশনে আছি, মানে সচিত্র দেখে বর্ণনা, আমি একটু তোমাদের ব্যাখ্যা করি। এখানে তোমরা জেনে থাকবে যে আমাদের 6-7 যেবার মূল্যায়নটা হলো, বাৎসরিক যে মূল্যায়নটা, সেখানে কিন্তু তোমরা দেখেছিলে এরকম ইলাস্ট্রেশন দেওয়া ছিল এবং সেটি বর্ণনা করতে বলা হয়েছিল। সো আমাদের পরীক্ষার আগে, মানে মূল্যায়নের আগে কিন্তু 6 মাসের আগেই একটা নির্দেশনা চলে আসবে যে তোমাদের মূল্যায়নটা কেমন হবে। সো এখানে ম্যাক্সিমাম আশা করা যায় আগের দুইটা পরীক্ষা মানে মূল্যায়ন অনুযায়ী যে তোমাদের এই সচিত্র বর্ণনাটা কিন্তু সব অধ্যায়ে কম বেশি থাকছে, এবং এটার উপরে গুরুত্ব আরোপ করাটা হচ্ছে সবচেয়ে বেশি। সো আমি তোমাদের আজকে এই ক্লাসের পাশাপাশি কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে আমার ভিডিও তোমরা রেগুলার দেখো, রেগুলার দেখে সেখান থেকে তোমরা শিখছো, কিন্তু তোমরা নিজেরাই যে কোনো একটা ইলাস্ট্রেশন দেখে কিভাবে বর্ণনা করতে হয় এই বিষয়টা কিন্তু একটু জেনে রাখবে। একেবারে স্বাভাবিক পরিস্থিতির একটা ইলাস্ট্রেশন আছে, সেটা দেখে তুমি ওই পরিস্থিতিতে থাকলে কি বর্ণনা করবে। এর আগেও আমি তোমাদের বলেছি যে একটা সাধারণ ঘটনা যেটা তুমি ছবি দেখতে পাচ্ছ, এখানে তুমি যা যা দেখতে পাচ্ছ সেটা বর্ণনা করবে, আর ওই মুহূর্তে তুমি সেখানে থাকলে তোমার অনুভূতিটা কেমন হতো সেটা শুধু ব্যক্ত করবে, তাহলে কিন্তু হয়ে গেল। এভরিথিং যে সবকিছুই তোমাকে এখানে লিখতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। সো তাহলে আজকে আমরা এখানে তিনটা বিষয় সংযুক্ত আছে, সেটা হচ্ছে আর রেনি ডে, একটি বৃষ্টির দিন, এবং হচ্ছে আ foggy উইন্টার মর্নিং, একটা শীতের কুয়াশাচ্ছন্ন সকাল, এবং হচ্ছে নেক্সট স্টর্মি নাইট, একটি ঝোড়ো রাত। এই তিনটা বিষয় আমি ধারাবাহিকভাবে তোমাদের কিভাবে এই ইলাস্ট্রেশনটা বর্ণনা করবে সেটা দেখিয়ে দেব, এবং সে আলোকে তোমরা নিজেদের মতো করে এগুলো কিন্তু সহজে বর্ণনা করতে পারবে। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন বা কমেন্টস করে থাকেন যে আমরা কোথা থেকে এই এক্সপেরিয়েন্স অনুযায়ী কম্পিটেন্সি পাবো, তাদের জন্য বলছি। এবং তোমরাও খুব ভালো করে খেয়াল করো যে আমাদের মূল এক্সপিরিয়েন্স হচ্ছে নেচারস ট্যাপেস্ট্রি। সো নেচার ট্যাপেস্ট্রিতে তোমার কোন যোগ্যতাটা মূল্যায়ন করা হবে। দেখো কম্পিটেন্সি 5, এই কম্পিটেন্সি 5-এ কি ছিল? অ্যাবিলিটি টু অ্যাপ্রিসিয়েট অ্যাস্থেটিক্স ইন ইংলিশ লিটারেরি টেক্সট। সে ইংরেজি সাহিত্য পাঠে নান্দনিকতার প্রশংসা করার ক্ষমতা। অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করা, অ্যাস্থেটিক্স মানে হচ্ছে নান্দনিকতা। এখন নান্দনিকতা কি সেটা আমি তোমাকে পরে ব্যাখ্যা দিচ্ছি। And to internalize aesthetic value in one's own articulation, এবং একজনের নিজস্ব উচ্চারণে অ্যাস্থেটিক বা নান্দনিকতার মূল্য, নান্দনিক যে মূল্যটা আছে সেটা আভ্যন্তরীণকরণ। এখন আভ্যন্তরীণকরণ কি? তুমি কবিতা পড়ছো, কবিতাতে তুমি একটা অ্যাস্থেটিক পেয়েছো, নান্দনিকতা পেয়েছো, এই নান্দনিকতাটা তুমি নিজস্ব উচ্চারণে কিভাবে ব্যবহার করবে সেটা আমরা ওখানে লক্ষ্য করব। আমি মূলত তোমাদের এটি দেখিয়ে দিয়েছি যে তোমরা কম্পিটেন্সি কোথায় পাবে। আর তোমরা যারা টেনশনে আছো এবং টিচাররা যারা টেনশনে আছেন যে আমরা কিভাবে মূল্যায়ন করব, এই মূল্যায়ন পদ্ধতিটা সম্পূর্ণভাবে নির্দেশনা আকারে আমাদের কাছে আসবে কোন পিআই গুলো আমাদের মূল্যায়ন করা হবে। সো আপনারা টিচার্স গাইড অনুযায়ী যদি ক্লাসগুলো ফলো করেন তাহলে অনেকটাই সহজ হবে। সো এখানে আমাদের স্টুডেন্টের কম্পিটেন্সি 5 যে 5 নাম্বার যোগ্যতা ছিল, এই এক্সপিরিয়েন্স থেকে এই 5-এর এই যোগ্যতাটা অর্জিত হবে। এখানে ফুল নির্দেশনা দেওয়া আছে কিভাবে ক্লাস নেবেন। ফোকাসটা বেশি করা হয়েছে ইমাজারি। ইমাজারি মানে হচ্ছে চিত্র, একটি কবিতায় কিভাবে চিত্র ব্যবহার করা হয় এই বিষয়টা এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
সো আমরা ফিরে আসলাম আমাদের মূল টপিকসে, নেচার ট্যাপেস্ট্রি। প্রকৃতির চাদরে 3টা ইলাস্ট্রেশন আছে, সচিত্র ছবি দেখে বর্ণনা করতে হবে এবং সেখানে আমাদের নিজস্ব মতামতটা লিখতে হবে যে আমি কি অনুভব করি। অ্যাকচুয়ালি যেটাকে বাংলা কথায় বলা হয় তোমার অভিজ্ঞতা, আর একটা হচ্ছে কি সাধারণ ডেসক্রিপশন, যে জেনারেল ডেসক্রিপশন, মানে একটা সাধারণ ছবি দেখে বর্ণনা করবে এবং তুমি ওই মুহূর্তে থাকলে তোমার যে অভিজ্ঞতাটা হয়েছিল সেটা তুমি শেয়ার করবে। সো এখানে অনেক কিছু আছে, তোমরা সুন্দর করে বর্ণনা করবে। আমি শুধুমাত্র তোমাদের একটু সাহায্য করার জন্য যে কিভাবে তোমরা শুরু করবে সেটি আমরা দিয়েছি। দেখো এখানে একটা বক্স করে দেওয়া আছে, এই বক্সে তোমাদের অ্যান্সারটা দিতে হবে। আমি একটু তোমাদের সাহায্য করেছি। প্রথমে একটা বিষয় লক্ষ্য করবে যে ফার্স্ট একেবারে যেহেতু আমরা প্রথমেও দেখেছি অপিনিয়ন ম্যাটার্স ইলাস্ট্রেশন ছিল, সো এই ইলাস্ট্রেশনে বর্ণনা করতে হয় কিভাবে। একেবারে ফার্স্টে আমরা যেহেতু রেনি ডে সম্পর্কে লিখবো, সো আমরা এভাবে বলবো যে দিস ইলাস্ট্রেশন ডিপিক্টস। এই ডিপিক্টস কথাটার মানে হচ্ছে নির্দেশ করে বা দেখায়। এটা কিন্তু ফার্স্টে আমাদের ছিল সুন্দরবন সম্পর্কে। যারা এখনো আমার আগের এক্সপেরিয়েন্সের ক্লাসগুলো দেখোনি তারা দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। সো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যে এই ছবিটা কি নিয়ে বর্ণনা করা হচ্ছে। সো এখানে আমরা বলতে পারি দিস ইলাস্ট্রেশন বা দ্য ইলাস্ট্রেশন ডিপিক্টস, মানে এই চিত্রটি বর্ণনা করছে, সচিত্রটি কি বর্ণনা করছে আর রেনি ডে। যেহেতু আমাদের এখানে কি দিয়েছে, এটা তোমাদের জন্য একেবারে ইজি, কেননা তোমাকে কিন্তু টপিক সেন্টেন্স দিয়েই দিয়েছে যে তোমাকে লিখতে হবে রেনি ডে সম্পর্কে। সো আমরা ফার্স্টেই বলবো দিস ইলাস্ট্রেশন ডিপিক্টস আর রেনি ডে, মানে এই ছবিটি একটি বৃষ্টির দিনের চিত্রটাকে নির্দেশ করে। এখন কি আসবে, আমাদের নির্দেশ করা বলা হয়ে গেল। এখন ছবি দেখে দেখে তুমি বর্ণনা করবে, জাস্ট সাধারণ একটি বর্ণনা। আর এই বর্ণনা করার ক্ষেত্রে আমি তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি যে গ্রামারের যে মূল টপিকস, বিশেষ করে সেন্টেন্স মেকিং, যে তোমাকে সেন্টেন্সটা ভালো করে জানতে হবে, আরো বেশ কিছু বিষয় জানতে হবে, যে সাধারণ বর্ণনা করার ক্ষেত্রে কিন্তু সেন্টেন্সটা মোস্ট ইম্পর্টেন্ট। সো এখানে আমরা বলছি রেইন ড্রপস আর ফলিং ফ্রম দ্য স্কাই, মানে আকাশ থেকে কি হচ্ছে, বারবার স্ক্রল করে তোমরা দেখানো হচ্ছে অ্যাকচুয়ালি বিষয়টা, যে আকাশ থেকে কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। এজন্য বলা হচ্ছে রেইন ড্রপস ফ্রম দ্য স্কাই, মানে কোথা থেকে বৃষ্টি হচ্ছে, রেইন ড্রপস মানে বৃষ্টি পড়ছে, ফ্রম দ্য স্কাই মানে কোথা থেকে, আকাশ থেকে। আসলে এই ভিডিওগুলো তোমরা যারা উচ্চ লেভেলের স্টুডেন্ট আছো, সবাই তো এক লেভেলের না, আর তোমরা দেখলে এই সচেতনটা বর্ণনা করতে পারবে, কিন্তু এই বিষয়টা হচ্ছে তোমরা মনে রাখবে যে একটা ছবি দেখে তুমি তোমার নিজের মতো করে বর্ণনা করে দিলে কিন্তু হয়ে যাবে। সো আমরা প্রথমে দেখলাম বৃষ্টি পড়ছে, অনেক কিছু আছে ওখানে, আমি মূল কয়েকটি বিষয় দিয়েছি। দেয়ার আর সাম স্টুডেন্টস হিয়ার হু আর হোল্ডিং অ্যান আমব্রেলা ওভার দেয়ার হেডস। ওখানে আমি কিছু স্টুডেন্ট দেখেছি, কিভাবে চিনলাম সেগুলো স্টুডেন্ট, তাদের পোশাক আশাক দেখে বুঝেছি সেগুলো স্টুডেন্ট। তুমি অন্যভাবে দিতে পারো, দেয়ার আর সাম পিপুল হিয়ার হু আর হোল্ডিং অ্যান আমব্রেলা ওভার দেয়ার হেডস। আর স্কুল বয় ক্যারি স্কুল ব্যাগ, একটি স্কুলের বালক স্কুলের ব্যাগ কোথায় রাখছে, at his back, তার কাঁধে ব্যাগ নিয়েছেন। there are some trees around the people, ওখানে অনেকগুলো মানুষ আছে, তাই আমি বলছি যে তাদের আশেপাশে অনেকগুলো কি দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে। a building in front of them, এবং তাদের সামনে কি আছে, দেখো তাদের সামনে একটা বিল্ডিং আছে। এই যে এখানে কিন্তু অনেক কিছু আছে। তো মূল বিষয় হচ্ছে তুমি এই ছবিটি দেখে বর্ণনা করতে পারছো কি না, জেনারেল একটা আইডিয়া, ধারণা, যেখানে অনেকগুলো মানুষ আছে, তাদের মাথার উপর ছাতা ধরে আছে, আকাশ থেকে বৃষ্টি পড়ছে, আশেপাশে গাছ আছে, সামনে বিল্ডিং আছে, অনেক কিছুই আছে, তুমি বর্ণনা দিতে পারো। সো আমাদের ফার্স্ট বর্ণনাটা শেষ হলো। এখন বলছে ইওর ফিলিংস, মানে তোমার অনুভূতি। অনুভূতিটা কেমন হবে, পার্সন টু পার্সন কিন্তু এখানে ভ্যারি করবে, ঠিক আমাদের মতামতের মতো। আই লাইক দ্য রেনি ডে ভেরি মাচ, আমি বৃষ্টির দিন খুব ভালোবাসি, একেবারে স্বাভাবিকভাবে বর্ণনা করবে তোমরা। আই অলসো লাইক দ্য ন্যাচারাল বিউটি অফ দ্য ডে, বলছে আমি কি করি, ওই দিনের সৌন্দর্যটাও, প্রাকৃতিক সৌন্দর্যটাও খুব ভালোবাসি ও পছন্দ করি। অন দ্য রেনি ডে, বৃষ্টির দিনে। আই লাইক টু ড্যান্স অন রেইন, আমি বৃষ্টিতে ভিজতে পছন্দ করি। When rain drops on the ground, যখন মাটির উপরে বৃষ্টি পড়ে, and the bunch of the leaves of a tree, এবং একটি গাছের পাতার উপরে বৃষ্টি পড়ে, bunch of মানে এক গুচ্ছ বা পাতা, leaves মানে হচ্ছে পাতা। This sound is very pleasing to me, আর এই শব্দটা হচ্ছে আমার কাছে খুবই আনন্দের মনে হয়। So I enjoy the rainy day very passionately,
অ্যান্ড ইন্টারেস্টিংলি। বলছে সুতরাং আমি এই বৃষ্টির দিনটাকে খুব প্যাশনেটলি মানে আবেগ ঘনভাবে এবং চমৎকার ভাবে উপভোগ করি। এখন তোমার বর্ণনাটা এখানে অন্যভাবে হতে পারে, তুমি যদি পছন্দ না করো তুমি অন্যভাবে লিখবে। তো মূলত হচ্ছে স্বাভাবিকভাবে একটা বর্ণনা যে ওই দিন তুমি কি করো, কি পছন্দ করো, কি পছন্দ করো না। নেক্সটে আমাদের আরেকটা ছিল foggy উইন্টার মর্নিং। চলো আমরা ইলাস্ট্রেশনটা দেখে আসি, একই বিষয়। এখানে আমাদের দেখো foggy উইন্টার মর্নিং ইলাস্ট্রেশনের শিরোনাম দিয়ে দিয়েছে। সো ফার্স্টে তোমরা কোন সেন্টেন্স দিয়ে শুরু করবে নিশ্চয়ই মনে আছে, দ্য ইলাস্ট্রেশন ডিপিক্টস আ foggy উইন্টার মর্নিং। বলছে এই ইলাস্ট্রেশন বা সচিত্রটি দেখাচ্ছে একটি কুয়াশাচ্ছন্ন শীতের সকাল। এরপরে তুমি এই লোকটিকে যদি লোক মনে করো, আমি বালক মনে করেছি, তার বর্ণনাটা হবে। তারপরে সামনে অনেক কিছু আছে সেগুলো বর্ণনা হবে, তাহলে কিন্তু হয়ে গেল। এবং এই ছবি দেখে এই সকালে তুমি কি পছন্দ করো সেটা লিখবে। চলো আমরা বর্ণনাগুলো দেখে নিই। দ্য ইলাস্ট্রেশন রেফার্স foggy উইন্টার মর্নিং। রেফার্স মানে কিন্তু নির্দেশ করা, যে এই সচিত্রটি নির্দেশ করছে একটা কুয়াশাচ্ছন্ন শীতের সকালে। ইন দ্য ইলাস্ট্রেশন মানে ছবিতে, আই সি আ বয়, আমি একটি বালককে দেখি, হু ইজ স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ দ্য ডেড পাম। ডেড পাম মানে হচ্ছে খেজুর গাছ, যে খেজুর গাছের সামনে দাঁড়িয়ে আছে। হি ইজ কভার্ড হিমসেলফ উইথ দ্য উইন্টার ক্লথ। তাকে দেখে আমার মনে হয়েছে সে মাথায় টুপি আছে, গলায় মাফলার আছে। সো আমি বলছি যে সে তার নিজেকে শীতের কাপড় দিয়ে ঢেকে রেখেছে। আর রাইজিং সান হ্যাজ বিন অলসো সিন ইন দ্য পিকচার। এবং এই ছবিতে অদূরে কিন্তু একটু সূর্য, উদিত সূর্যকেও দেখা যাচ্ছে। সো নর্মাল ওয়েতে আমি বর্ণনা করেছি, তোমরা এভাবে করবে তোমাদের মতো করে। আমারটা হচ্ছে তোমাদের কিন্তু অনেক সুন্দর হবে, আমি জাস্ট তোমাদের ওয়েটা দেখে দিচ্ছি যেভাবে একটা ইলাস্ট্রেশন বর্ণনা করতে হয়। I enjoy a foggy winter morning very pleasantly. বস আমি খুব আনন্দ ঘনভাবে, প্লিজেন্টলি মানে আনন্দদায়ক ভাবে এই কুয়াশাচ্ছন্ন শীতের সকালটি উপভোগ করি। There was many things, এখানে অনেক কিছুই ছিল, অতীতের কালের বর্ণনা করছি আমি। That I did a foggy winter morning, বস অতীতকালে যে আমি শীতের সকাল যখন পেতাম তখন আমি অনেক কিছুই করতাম। ড্রিঙ্কিং পাম জুস, বলছে যে খেজুরের রস খাওয়াটা বা ড্রিঙ্ক করা, পান করা, ওয়াজ দ্য বেস্ট থিং। সবকিছুর মধ্যে সবচেয়ে মজার কোনটা ছিল, সেটা হচ্ছে খেজুরের রস পান করা। আই অলসো লাভড টু ইট ওয়ার্ম ব্রেড উইথ ডেট মোলাসেস। ডেট মোলাসেস হচ্ছে তোমার এখানে খেজুরের গুড়। সো খেজুরের গুড় দিয়ে গরম রুটি খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। সরি। সিটিং ইন দ্য রাইজিং সান, এবং সূর্যের কি উদিত সূর্যের নিচে বসে। অ্যাট দ্যাট টাইম, ওই সময়ে, নেচার লুকস ভেরি চার্মিং, প্রকৃতিটা কিন্তু আসলে খুব সুন্দর দেখায় যখন আমরা এখানে এই বিষয়টা লক্ষ্য। তাহলে এই সময় প্রকৃতিটা কেমন লাগে, প্রকৃতিটা কিন্তু আসলে খুব সুন্দর লাগে। সো আমাদের নেক্সট কি ছিল, স্টর্মি নাইট, একটি ঝোড়ো রাত। দেখতেই পাচ্ছ ঝোড়ো রাতের দৃশ্যটা কেমন, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, কালো মেঘে ঢাকা, বাতাস বইছে, এগুলো আমরা বর্ণনা করলেই হয়ে যাবে, একদম সিম্পল একটা বিষয়। চলো আমরা দেখে নিই তাহলে। আ স্টর্মি নাইট, দিস ইলাস্ট্রেশন ডিপিক্টস আ স্টর্মি নাইট। প্রত্যেকটা ইলাস্ট্রেশনে তোমরা কিন্তু এই শব্দটা ব্যবহার করবে, যে এই সচিত্রটি কি দেখাচ্ছে। ইন দ্য ইলাস্ট্রেশন, এরপরে তুমি এই সচিত্র বা ছবিতে, ইলাস্ট্রেশন মানে একদম সহজ কথা হচ্ছে ছবি। আই ক্যান সি দ্য স্কাই ইজ ভেরি ক্লাউডি, যে আমি দেখতে পাচ্ছি ছবিতে আকাশ খুবই মেঘাচ্ছন্ন। দ্য ওয়াইন্ড ব্লোজ হেভিলি, বাতাস বইছে, ঝোড়ো হওয়া, প্রচন্ড বেগে, হেভিলি মানে প্রচন্ড বেগে বাতাস বইছে। অ্যান্ড থান্ডারিং, এবং বিদ্যুৎ চমকাচ্ছে বা বজ্র বিদ্যুৎ চমকাচ্ছে। ইট সিমস দ্যাট, এটা দেখে কি মনে হয়েছে, নেচার ইজ ভেরি অ্যানয়েড অ্যান্ড অ্যাগ্রেসিভ, প্রকৃতি হয়ে উঠেছে খুবই রাগান্বিত, অ্যাগ্রেসিভ মানে হচ্ছে আগ্রাসী। ইট রিভিলস নেচারস নেগেটিভ অ্যাসপেক্ট টু আস, এটা প্রকৃতির কি প্রকাশ করছে, নেগেটিভ সাইড, এরও যে একটা রাগ আছে বা আগ্রাসিভ হতে পারে, ধ্বংসাত্মক হতে পারে, এটা দেখে কিন্তু সেটা মনে হচ্ছে। সো স্বাভাবিকভাবে আমরা এই বর্ণনাটা করলাম। এবার হচ্ছে আমরা দেখবো যে স্টর্মি নাইটে ফিলিংটা কেমন তোমার। সো আই ফিয়ার আ স্টর্মি নাইট, আমি এই ঝড়ের রাত খুব ভয় পাই। বিকজ অফ, কারণ ইটস টেরিফাইং সাউন্ড, এর যে ভয়ানক শব্দ হয়, এই শব্দে আমি প্রচন্ড কি করি, ভয় পাই। আই অলসো ফিয়ার দ্য সাউন্ড অফ থান্ডার, আমি ভয় পাই বজ্রপাতের শব্দ। দ্য নয়েজি সাউন্ড, বাতাস কিন্তু দমদম করে শব্দ হয় সেটার জন্য।
অ্যান্ড দ্য ব্রাইট ফ্ল্যাশেস লাইটেনিং, এবং কিছুক্ষণ পর পরে কিন্তু ফ্ল্যাশেস মানে আলো ঝিকঝিক করে কিছুক্ষণ পর পর, সেটা দেখেও কি করি আমি ভয় পাই। আই লাভ দ্য নেচারাল বিউটি, আমি প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসি, বাট আই ফিয়ার এ স্টর্মি নাইট, কিন্তু আমি একটি ঝড়ো রাতকে ভয় পাই। আর স্টর্মি নাইট ইজ ভেরি হরিবল অ্যান্ড এনজয়েবল টু, সেই স্টর্মি নাইটটা কিন্তু খুবই ভয়ানক এবং অনেক ক্ষেত্রে এটা কিন্তু মজাদারও হয়। প্রকৃতির একটা রূপ বৈচিত্র্য কিন্তু এখানে দেখা যায়। সো আশা করছি তোমরা বুঝতে পারলে। মেন থিম হচ্ছে তোমাদের নেচার ট্যাপেস্ট্রিতে অ্যাকচুয়ালি দেখা হবে লিটারেরি টার্মস। সো এর পরে তোমাদের কিছু বিষয় আছে, আমি তোমাদের সাজেস্ট করব আমার ক্লাস 8-এর, ওখানে সিমিলি দেওয়া ছিল ফার্স্ট এক্সপিরিয়েন্সে। এই যে এখানেই তোমাদের আসবে যে তোমরা কি করছে, যেখানে বলছে রিড দ্য পোয়েম বিফোর দ্যাট রিড দ্য নোট অন দ্য পোয়েম। এখানে তোমাদের যে একটা কবিতায় কি কি থাকে, এখানে কিন্তু অনেকগুলো বিষয় আছে। সো এই ক্লাসটা বুঝতে হলে তোমরা ক্লাস 8-এ আমার দেওয়া ছিল যে রাইম স্কিম কি, এরপরে সিমিলি কি, এভাবে লিটারেচারে কি কি ব্যবহৃত হয়। যেহেতু তোমরা ক্লাস 8টা পাও নাই, নতুন সিলেবাস, সো আশা করছি আমার প্লে লিস্টে থেকে তোমরা 8-এর সিমিলি প্রথম এক্সপেরিয়েন্সটা, ওখানে রাইম স্কিমের ধরন কিভাবে লিখতে হয় দেখে আসলে পরের ক্লাসটা তোমাদের জন্য একেবারে ইজি হয়ে যাবে। আমি আমার সাধ্যমতো তোমাদের বিষয়গুলো ইজি করে দেওয়ার চেষ্টা করব। নেক্সটে আমরা কাজ করব 2.1.2 নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে বিষয়গুলো প্র্যাকটিস করবে এবং আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।